সুভা মেয়েটির নাম যখন শুভাসিনী রাখা বড় তখন কে সুকেশিনী ও সুভাসিনী নাম দেওয়া হইয়াছিল তাই মিলের অনুরোধে তাহার বাপ ছোট মেয়েটির নাম সুভাসিনী রাখে এখন সকলে তাহাকে সংক্ষেপে সুভা বলে দস্তুর মতো অনুসন্ধান ও অর্থ ব্যয়ে বড় দুটি মেয়ের বিবাহ হইয়া গেল এখন ছোটটি পিতামাতার নীরব হৃদয় ভাড়ের মতো বিরাজ করিতেছে সে কথা কয় না সে যে অনুভব করে ইয়া সকলের মনে হয় না সেই জন্য তাহার সাক্ষাতেই সকলে তাহার ভবিষ্যৎ সম্বন্ধে দুশ্চিন্তা প্রকাশ করিত সে যে বিধাতার অভিশাপ স্বরূপে তাহার পিতা আসিয়া জন্মগ্রহণ করিয়াছে একথা সে শিশুকাল হইতে বুঝিয়া লইয়াছিল তাহার ফল এই হইয়াছিল সাধারণের দৃষ্টিপথ হইতে সে আপনাকে গোপন করিয়া রাখিতে সর্বদাই চেষ্টা করিত মনে করিত আমাকে সবাই ভুলিলে বাঁচি কিন্তু বেদনা কখনো পিতা মাতার মনে সে সর্বদাই জাগরুক ছিল বিশেষত তাহার মা তাহাকে নিজের একটা ত্রুতি স্বরূপ দেখিতেন কেননা মাতা পুত্র অপেক্ষা কন্যাকে নিজের অংশরূপ দেখেন কন্যার কোন অসম্পূর্ণতা দেখিলে সেটা যেন বিশেষরূপে নিজের লজ্জার কারণ বলিয়া মনে করেন বরঞ্চ কন্যার পিতা বাণী কণ্ঠ শুভাকে তাহার অন্য মেয়েদের অপেক্ষা যেন একটু বেশি ভালোবাসিতেন কিন্তু মাতা তাহাকে নিজের গর্ভের কলঙ্ক জ্ঞান করিয়া তাহার প্রতি বড় বিরক্ত ছিলেন শুভার কথা ছিল না কিন্তু তাহার সুদীর্ঘ পল্লব বিশিষ্ট বড় বড় দুটি কালো চোখ ছিল এবং তাহার অষ্টাধর ভাবে আবাস মাত্রেই কুচিকিৎসালয়ের মতো কাঁপিয়া উঠিত কথায় আমরা যে ভাবের প্রকাশ করি সেটা আমাদিগকে অনেকটা নিজের চেষ্টায় গড়িয়া লইতে হয় কতকটা করার মতো সকল সময় ঠিক হয় না ক্ষমতা অভাবে অনেক সময় ভুলও হয় কিন্তু কালো চোখকে কিছু তর্জমা করিতে হয় না মন আপনি তাহার উপরে ছায়া ফেলে ভাব আপনি তাহার উপরে কখনো প্রসারিত কখনো মুদিত হয় না কখনো উজ্জ্বল ভাবে জ্বলিয়া উঠে কখনো আস্তমান চন্দ্রের মতো অনিমেষ ভাবে কখনো দ্রুত চঞ্চল বিদ্যুতের মতো দিক করিয়া উঠে মুখের ভাব বই আজন্মকাল যাহার অন্য ভাষা নাই তাহার চোখের ভাষা অসীম উদার এবং অতর স্পর্শ গম্ভীর অনেকটা স্বচ্ছ আকাশের মতো উদয়াস্ত এবং ছায়ালোকের লোকের নিস্তব্ধ রঙ্গভূমি এই বাক্যহীন মানুষের মধ্যে বৃহৎ প্রকৃতির মধ্যে একটা বিজন মহত্ত্ব আছে এই জন্য সাধারণ বালক বালিকারা তাহাকে এক প্রকার ভয় করিত তাহার সহিত খেলা করিত না সে নির্জন দ্বিপ্রহরের মতো শব্দহীন এবং সঙ্গীহীন গ্রামের নাম চণ্ডীপুর নদীটি বাংলাদেশের একটি ছোট নদী গৃহস্থ ঘরের আপন মেয়েটির মতো বহুদূর পর্যন্ত তাহার প্রসার নহে নেগলসা নদীটি আপন কুল রক্ষা করিয়া কাজ করিয়া যায় দুই ধারের গ্রামের সকলেরই সঙ্গে তাহার যেন একটা না একটা সম্পর্ক আছে দুই ধারে লোকালয় এবং তরুচ্ছায়া ঘন উচ্চা তট নিম্নতল দিয়া গ্রাম লক্ষ্মীর স্রোত শ্রেণী আত্মবিস্তৃত দ্রুত পদক্ষেপে প্রফুল্ল হৃদয়ে আপনার অসংখ্য কল্যাণ কার্যে চলিয়াছে বাণী কণ্ঠের ঘর নদীর একেবারেই উপরেই তাহার বাখারির বেড়া আটচালা গোয়ালঘর ঢেঁকিশালা খড়ের স্তূপ কাঠাল এবং কলার বাগান নৌকাবাহী মাত্রের দৃষ্টি আকর্ষণ করে এই গ্রাহস্থার মধ্যে বোবা মেহেটি কাহারও নজরে পড়ে কিনা জানি না কিন্তু কাজকর্মে যখনই অবসর পায় তখনই সে এই নদী তীরে আসিয়া বসে প্রকৃতি যেন তাহার ভাষার অভাব পূরণ করিয়া দেয় যেন তাহার হইয়া কথা কয় নদীর কল ধ্বনি লোকের কোলাহল মাঝির গান পাখির ডাক তরুর মর্মর সমস্ত মিশিয়া চারিদিকে চলাফেরা আন্দোলন কম্পনের সহিত এক হইয়া সমুদ্রের তরঙ্গ রাশির ন্যায় বালিকার চির স্তব্ধ হৃদয় উপকূলের নিকটে আসিয়া ভাঙিয়া ভাঙিয়া পড়ে প্রকৃতির এই বিবিধ শব্দ এবং বিচিত্র গতি ইহাও বোবার ভাষা বড় বড় চক্ষু পল্লব বিশিষ্ট সুভার যে ভাষা তাহারও একটা বিশ্বব্যাপী বিস্তার ঝিল্লির অপূর্ণ তৃণভূমি হইতে শব্দাতীত নক্ষত্র পর্যন্ত কেবল ইঙ্গিত ভঙ্গি সঙ্গীত ক্রন্দন এবং দীর্ঘ নিঃশ্বাস এবং মধ্যান্য মাঝিরা জেলেরা খাইতে যাইত গৃহস্থেরা ঘুমাইয়া পাখিরা ডাকিত খেয়া নৌকা বন্ধ থাকিত স্বজন জগৎ সমস্ত কাজকর্মের মাঝখানে সহসা ভয়ানক বিজন মূর্তি ধারণ করিত তখন রুদ্র মহাকাশের তলে কেবল একটি বোবা প্রকৃতি এবং একটি বোবা মেয়ে মুখোমুখি চুপ করিয়া বসিয়া একজন সুবিধীর্ণ রৌদ্রে আর একজন ক্ষুদ্র তরু ছায় সুভার যে গুটি কতক অন্তরঙ্গ বন্ধুর দল ছিল না তাহা নয় গোয়ালের দুটি গাভী তাহাদের নাম সর্বশী ও পাঙ্গুলি যে নাম বালিকার মুখে তাহারা কখনো শুনে নাই কিন্তু তাহার পদ শব্দ তাহারা চিনিত তাহার কথা একটা করুন সুর ছিল তাহার মর্ম তাহারা ভাষায় অপেক্ষা সহজে বুঝিত সুবা কখন তাহাদের আদর করিতেছে কখন ভৎসনা করিতেছে কখন মিনতি করিতেছে তাহা তাহারা মানুষের অপেক্ষা ভালো বুঝিতে পারিত সুভা গোয়ালে ঢুকিয়া দুই করিয়া, তাহার কানের কাছে বাহুরদে গন্ডদেশ করিত। এবং পাঙ্গুলি স্নিগ্ধ দৃষ্টিতে তাহার নিরীক্ষণ করিয়া তাহার গা চাটিত বালিকা দিনের মধ্যে নিয়মিত তিনবার করিয়া গোয়াল ঘরে যাইত তাহা ছাড়া অনিয়মিত আগমনও ছিল গৃহে যেদিন কোনো কঠিন কথা শুনিত সেদিন সে অসময়ে তার এই মুখ বন্ধু দুটির কাছে আসিত তাহার শান্ত দৃষ্টিপাত হইতে তাহার কি একটা অন্ধ অনুমান শক্তির দ্বারা বালিকার মর্মবেদনা যেন বুঝিতে পারিত এবং শুভার গা আসিয়া অল্পে অল্পে তাহার বাহুতে সিং ঘষিয়া ঘষিয়া তাহাকে নির্বাক ব্যাকুলতার সহিত সান্ত্বনা দিতে চেষ্টা করিত ইহারা ছাড়া পাগল ছাড়া ছাগল এবং বিড়াল শাবকও ছিল কিন্তু তাহাদের সহিত সুভার এরূপ সমকক্ষ ভাবের মৈত্রী ছিল না তথাপি তাহারা যথেষ্ট আনুগত্য প্রকাশ করিত দিনে এবং রাতে যখন তখন সুভার গরম কোলটি নিঃসংকোচে অধিকার করিয়া সুখ নিদ্রার আয়োজন করিত এবং শুভা তাহার গৃহবাহ পৃষ্ঠে কোমল বুলাইয়া ভুলাইয়া দিলে তাহার নিদ্রা আকর্ষণের বিশেষ সহায়তা হয় ইঙ্গিতে এরূপ অভিপ্রায় প্রকাশ করিত উন্নত শ্রেণীর জীবের মধ্যে সুভার আরো একটি সঙ্গী জটিয়া ছিল কিন্তু তাহার সহিত বালিকার ঠিক কিরূপ সম্পর্ক ছিল তাহা নির্ণয় করা কঠিন কারণ সে ভাষা বিশিষ্ট জীব সুতরাং উভয়ের মধ্যে সমভাষা ছিল না গোসাইদের ছোট ছেলেটি তাহার নাম প্রতাপ লোকটি নিতান্ত অকর্মণ্য সে যে কাজকর্ম করিয়া সংসারের উন্নতি করিতে যত্ন করিবে বহু চেষ্টার পর বাপ মাসে আশা ত্যাগ করিয়াছে অকর্মণ্য লোকের একটি সুবিধা এই যে আত্মীয় লোকেরা তাহাদের উপর বিরক্ত হয় বটে কিন্তু প্রায় তাহারা নিঃসম্পর্ক কারণ কোনো কার্যে আবদ্ধ না থাকাতে তাহারা সরকারি সম্পত্তি হইয়া দাঁড়ায় শহরে যেমন একাত্মা গৃহ সম্পর্কহীন সরকারি বাগান থাকা আবশ্যক তেমনি গ্রামে দু চারিটা অকর্মণ্য সরকারি লোক থাকা বিশেষ প্রয়োজন কাজে কর্মে আমোদ অবসরে যেখানে একটা লোক কম পড়ে সেখানেই তাহাদিগকে হাতের কাছে পাওয়া যায় প্রতাপের প্রধান শখ ধরা ইহাতে অনেকটা সময় সহজে কাটানো অপরাহে নদী তীরে ইহাকে এই এই কাজে নিযুক্ত দেখা এবং উপলক্ষে প্রায় সাক্ষাৎ হইত কোনো কাজেই নিযুক্ত থাক একটা সঙ্গী পাইলে প্রতাপ থাকে ভালো মাছ ধরার সময় বাক্যহীন সঙ্গী সর্বাপেক্ষা শ্রেষ্ঠ এই জন্য প্রতাপ সুভার মর্যাদা বুঝিত এই জন্য সকলেই সুভাকে শুভা বলিত প্রতাপ একটু অতিরিক্ত আদর সংযোগ করিয়া সুভাকে সু বলিয়া ডাকিত সুভা তেতুল তলায় বসিয়া থাকিত এবং প্রতাপ অনতি মাটিতে ছিপ ফেলিয়া জলের দিকে চাহিয়া থাকিত প্রতাপের একটি করিয়া পান বরাদ্দ ছিল সুভা তাহা নিজে সাজিয়া আনিত এবং বোধ করি অনেকক্ষণ বসিয়া চাহিয়া চাহিয়া ইচ্ছে করিত প্রতাপের কোনো একটি বিশেষ সাহায্য করিতে একটা কোনো কাজে লাগিতে কোনো জানাইয়া দিতে যে পৃথিবীতে সেও একজন কম প্রয়োজনীয় লোক নহে কিন্তু কিছুই করিবার ছিল না তখন সে মনে মনে বিধাতার কাছে অলৌকিক ক্ষমতা প্রার্থনা করিত মন্ত্র বলে সহসা এমন একটা আশ্চর্য কাণ্ড ঘটাইতে ইচ্ছা করিত যাহা দেখিয়া প্রতাপ আশ্চর্য হইয়া যাইতো বলিত তাইতো আমাদের শুভির যে এত ক্ষমতা তাহা তো জানিতাম না মনে করো শুভা যদি জল কুমারি হইতো আস্তে আস্তে জল হইতে উঠিয়া একটা সাপের মাথার মনির ঘাটে রাখিয়া যাইতো প্রতাপ তাহার তুচ্ছ মাছ ধরা রাখিয়া সেই মানিক লইয়া জলে ডুব মারিত এবং পাতা লেগিয়া দেখিত রূপার অট্টালিকায় সোনার পালঙ্কে কে বসিয়া আমাদের বাণী কণ্ঠের ঘরের সেই বোবা মেয়ে সে আমাদের সু সেই মণিদীপ্ত গভীর নিস্তব্ধ পাতাল পুরীর একমাত্র রাজকন্যা তা কি হইতে পারিত না তা কি এতই অসম্ভব আসলে কিছুই অসম্ভব নয় কিছুই তবু সুপ্রজাশূন্য পাতাল ঘরের রাজবংশে না জন্মিয়া বাণী কণ্ঠের ঘরে আসিয়া জন্মিয়াছে এবং গোসাইদের ছেলে প্রতাপকে কিছুতেই আশ্চর্য করিতে পারিতেছে না শোভার বয়স ক্রমেই বাড়িয়া উঠিতেছে যেন যেন আপনাকে অনুভব কোন একটা সমুদ্র হইতে একটা জোয়ারের স্রোত আসিয়া তাহার অন্তরাত্মাকে এক নতুন অনির্বচনীয় চেতনা শক্তিতে পরিপূর্ণ করিয়া তুলিতেছে সে আপনাকে আপনি দেখিতেছে ভাবিতেছে প্রশ্ন করিতেছে এবং বুঝিতে পারিতেছে না গভীর পূর্ণিমা রাত্রে সে এক একদিন স্বয়ং গৃহের দ্বার খুলিয়া ভয়ে ভয়ে মুখ বাড়াইয়া বাহিরের দিকে চাহিয়া দেখে পূর্ণিমা প্রকৃতি ও শুভার মতো একাকিনী সুপ্ত জগতের উপর জাগিয়া বসিয়া যৌবনের সহস্যে পুলকে বিষাদে অসীম নির্জনতার একেবারে শেষ সীমা পর্যন্ত এমনকি তাহা অতিক্রম করিয়াও থমথমে করিতেছে একটি কথা কহিতে পারিতেছে না এই নিস্তব্ধ ব্যাকুল প্রতীক প্রকৃতির প্রান্তে একটি নিস্তব্ধ ব্যাকুল বালিকা দাঁড়াইয়া এদিকে কন্যা ভারগ্রস্ত পিতা মাতা চিন্তিত হইয়া উঠিয়াছেন লোকেও নিন্দা আরম্ভ করিয়াছেন কি এক ঘরে করিবে এমন শোনা যায় বাণী কণ্ঠের সচ্ছল অবস্থা দুই বেলায় মাছ ভাত খাই এজন্য তাহার শত্রু ছিল স্ত্রী পুরুষে বিস্তর পরামর্শ হইল কিছুদিনের মধ্যে বাণী বিদেশে গেল অবশেষে ফিরিয়া আসিল আসিয়া কহিল চলো কলিকাতায় চলো বিদেশ যাত্রার উদ্যোগ হইতে লাগিল কুয়াশা ঢাকা প্রভাতের মতো সুভার সমস্ত হৃদয় অশ্রু একেবারে ভরিয়া উঠিল একটা অনির্দিষ্ট আশঙ্কা বসে সে কিছুদিন হইতে ক্রমাগত নির্বাক চন্তুর মতো তাহার বাপ মায়ের সঙ্গে সঙ্গে ফিরিত ডাগর চক্ষু মেলিয়া তাহাদের মুখের দিকে চাহিয়া কি একটা বুঝিতে চেষ্টা করিত কিন্তু তাহার কিছু বুঝাইয়া বলিলেন না ইতিমধ্যে একদিন অপরাহ্নে জলে ছিপ ফেলিয়া প্রতাপ হাসিয়া কহিল কিরে সু তোর নাকি বর পাওয়া গেছে তুই বিয়ে করতে যাচ্ছিস দেখিস আমাদের নে। বলিয়া আবার মাছের দিকে মনোযোগ করিল। মর্মবিদ্ধ ব্যাধের দিকে যেমন করিয়া তাকায় নীরবে বলিতে থাকে আমি তোমার কাছে কি দোষ করিয়াছিলাম সুভা তেমনই করিয়া প্রতাপের দিকে চাহিল সেদিন গাছের তলায় আর বসিল না বাণী কণ্ঠ নিদ্রা হইতে উঠিয়া স্বয়ংগ্রিয়া তামাক খাইতেছিল শুভা তাহার পায়ের কাছে বসিয়া তাহার মুখের দিকে চাহিয়া লাগিল। অবশেষে শুষ্ক কপরে অশ্রু গড়াইয়া পড়িল কাল কলিকাতা যাইবার স্থির শুভা গোয়াল ঘরে তাহার বাল্য সখীদের কাছে বিদায় লইতে গেল তাহাদিগকে সহস্তে খাওয়াইয়া গলা ধরিয়া একবার দুই চোখে যত পারে কথা ভরিয়া তাহাদের মুখের দিকে চাহিল দুই নেত্র পল্লব হইতে টপ টপ করিয়া অস্ত্র জল পড়িতে লাগিল সেদিন শুক্ল দ্বাদশী রাত্রি সুভা শয়ন হইতে বাহির হইয়া তাহার সেই চির পরিচিত নদী তটে সস্ফ সজ্জায় লুটাইয়া পড়িল যেন ধরণীকে এক প্রকাণ্ড মুখ মানব মাতাকে দু বাহুতে ধরিয়ে বলিতে চাহে তুমি আমাকে যাইতে দিও না মা আমার মতো দুটি বাহু বাড়াইয়া তুমি আমাকে ধরিয়া রাখো কলিকাতা এক বাসায় সুভার মা একদিন সুভাকে খুব করিয়া সাজাইয়া দিলেন আটিয়া চুল বাঁধিয়া খোপায় জড়ির ফিতা দিয়া অলঙ্কারে আচ্ছন্ন করিয়া আহার স্বাভাবিক স্ত্রী যথাসাধ্য বিলুপ্ত করিয়া দিলেন সুভার দুই চোখ দিয়া অশ্রু পড়িতেছে পাশে চোখ ফুলিয়া খারাপ দেখিতে হয় সেই জন্য তাহার মাতা তাহাকে বিস্তর ভৎসনা করিলেন কিন্তু অশ্রু জল ভৎসনা মানিল না বন্ধুর সঙ্গে বড় করে দেখিতে আসিলেন কন্যার মা বাপ চিন্তিত শঙ্কিত শশব্যস্ত হইয়া উঠিলেন যেন দেবতা স্বয়ং নিজের বলির পশু বাছিতে লইয়া আসিয়াছেন মা নেপথ্যে হইতে বিস্তর তর্জন গর্জন শাসন করিয়া বালিকার অস্ত্র শোধ বাড়াইয়া পরীক্ষকের সম্মুখে পাঠাইলেন পরীক্ষক অনেকক্ষণ নিরীক্ষণ করিয়া বলিলেন মন্দ নহে বিশেষত বালিকার ক্রন্দন দেখিয়া বুঝিলেন ইহার হৃদয় আছে এবং হিসাব করিয়া দেখিলেন যে হৃদয় আজ বাপ মায়ের বিচ্ছেদ সভার সম্ভাবনায় ব্যথিত হইয়া উঠিতেছে সেই হৃদয়ে আজবাদে কাল আমারই ব্যবহারে লাগিতে পারে শুক্তির মুখ তার ন্যায় বালিকার অস্ত্র জল কেবল বালিকার মূল্য বাড়াইয়া দিল তাহার হইয়া আর কোন কথা বলিল না পঞ্জিকা মিলাইয়া খুব একটা শুভলগ্নে বিবাহ হইয়া গেল বোবা মেয়েকে পরের হস্তে সমর্পণ করিয়া বাপমা দেশে চলিয়া গেল তাহাদের জ্ঞাতীয় পরকাল রক্ষা হইল বর পশ্চিমে কাজ করে বিবাহের অনতি বিলম্বে স্ত্রী কে পশ্চিমে লইয়া গেলো মধ্যে সকলেই বুঝিলো নব বোবা তাহা কেউ বুঝিলো না সেটা তাহার দোষ নহে সে কাহাকেও প্রতারণা করে নাই তাহার দুটি চক্ষু সকল কথাই বলিয়াছিল কিন্তু তাহা কেউ বুঝিতে পারে নাই সে চারিদিকে চায় ভাষা পায় না যাহারা বোবার ভাষা বুঝিত সেই আজন্ম পরিচিত মুখ দেখিতে পায় না বালিকার চির নীরব হৃদয়ের মধ্যে একটি অসীম অব্যক্ত ক্রন্দন বাজিতে লাগিল অন্তর্যামী ছাড়া আর কেহ তাহা শুনিতে পাইল না এবার তামা তাহার স্বামী চক্ষু কর্ণেন্দ্রীয় দ্বারা পরীক্ষা করিয়া এক ভাষা বিশিষ্ট কন্যা বিবাহ করিয়া আনিল বাংলা খ পাঠ্যক্রমের পূর্ণাঙ্গ পাঠ্যসূচি কবিতা মাইকেল মধুসূদন দত্ত নদ, রবীন্দ্রনাথ ঠাকুর সবলা আকাশ বৈরাগ্য সাধনে মুক্তি কাজী নজরুল ইসলাম কাণ্ডারি হুশিয়ার জীবনানন্দ দাস অদ্ভুত আধার এক ঘাস প্রেমেন্দ্র মিত্র সাগর থেকে পেরা অন্নদাশঙ্কর রায় কাজ সুনীল গঙ্গোপাধ্যায় জনম দুঃখিনী নবনীতা দেবসেন মেয়েটা বীরেন্দ্র চট্টোপাধ্যায় মানুষের নামে মৃদুল দাসগুপ্ত লিখছি আমি জয় গোস্বামী অস্ত্রের বিরুদ্ধে গান আন্তর্জাতিক কবিতা ডেভিড দিওপ আফ্রিকা আমার মাকে জাক প্রেভের পারিবারিক ভারতীয় কবিতা হিরেন ভট্টাচার্য পৃথিবী আমার কবিতা জগন্নাথ প্রসাদ দাস কালাহান্ডি গল্প রবীন্দ্রনাথ ঠাকুর অপরিচিতা স্ত্রীর পত্র রমেশচন্দ্র সেন সাদা ঘোড়া বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় গল্প নয় বনফুল পৌরাণিক আধুনিক শরদেন্দু বন্দ্যোপাধ্যায় অবিকল আশাপূর্ণা দেবী ঈর্ষা সুনীল গঙ্গোপাধ্যায় নাম নেই শীর্ষেন্দু মুখোপাধ্যায় দেখা হবে প্রবন্ধ রবীন্দ্রনাথ ঠাকুর আত্মপরিচয় সত্য সুন্দর সম্ভাষণ সুভাষ মুখোপাধ্যায় পাতালপুরের রাজ্যে শঙ্খ ঘোষ সম্প্রদায়ের ভাষা বসু আড্ডা সত্যজিত রায় একটি কথা প্রতুলচন্দ্রগুপ্ত নানারকম নানা সাহেব শিবশঙ্কর মিত্র এক যে ছিল সুন্দরবন সত্যেন্দ্রনাথ বসু আচার্য প্রফুল্লচন্দ্র শ্রীপান্ত মুন্সিজি চিত্তরঞ্জন বন্দ্যোপাধ্যায় মুদ্রণ ও সংবাদপত্র সৈয়দ মুস্তাবা আলী বই কেনা সুকুমার রায় সমুদ্র বন্ধন আন্তর্জাতিক গল্প জুল ক্লারেতি বুম আমা আটা আইডু মুকুল ফুটলো দেরিতে ভারতীয় গল্প মুন্সি প্রেমচন্দ নেমকে দারোগা অশোক মিত্র বাঘ পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ রবীন্দ্রনাথের গল্প দেনা পাওনা গুপ্ত ধন বাবুর প্রত্যাবর্তন কাবুলিওয়ালা অনধিকার প্রবেশ ইচ্ছাপূরণ দর্পহরণ ফেল চিত্রকর শুভা